লাগেজ ভ্যান পরিবহনের জন্য আমরা যে ভাড়া নির্ধারণ করেছি সেটি এই রকম। ঢাকা থেকে চট্টগ্রাম ভাড়া হবে প্রতি কেজির জন্য 2 টাকা 36 পয়সা। ঢাকা সিলেটের জন্য ভাড়া হবে 2 টাকা 22 পয়সা। ঢাকা জামালপুরের জন্য ভাড়া হবে 1 টাকা 68 পয়সা। ঢাকা মোহনগঞ্জের জন্য হবে, ঢাকা দেওয়ানগঞ্জের জন্য হবে 1 টাকা 88 পয়সা। ঢাকা মোহনগঞ্জের জন্য হবে 1 টাকা 82 পয়সা। কিশোরগঞ্জের জন্য হবে 1 টাকা 46 পয়সা। ঢাকা লালমনিরহাটের জন্য হবে 2 টাকা 94 পয়সা। ঢাকা কুড়িগ্রাম হবে 3 টাকা 12 পয়সা। ঢাকা রংপুর হবে 2 টাকা 94 পয়সা। ঢাকা চট্টগ্রাম সিলেট হবে 2 টাকা 62 পয়সা এবং চট্টগ্রাম ময়মনসিংহ হবে 2 টাকা 62 পয়সা। এই হলো আমরা যে 16টি লাগেজ ভ্যান যাবে তার বিভিন্ন রুটে তার ভাড়াটা আমরা এখানে নির্ধারণ করেছি। পরিবহনের জন্য মালামাল পরিবহন, বিশেষ করে সেখানে কৃষিজাত হতে পারে বা অন্যান্য আপনার একটা বিশেষ ব্যবস্থা বাংলাদেশ রেলওয়ে পরিবহন বিভাগ কর্তৃক পেশকৃত চাহিদার ভিত্তিতে সবুজ শাকসবজি, মৌসুমি ফল, ফুল, অন্যান্য পচনশীল দ্রব্য, মাছ, মাংস, দুধ, ঔষধ ও ভ্যাকসিন নিমিত্তে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর অর্থায়নে লাগেজ ভ্যান ক্রয়ের উদ্যোগ গ্রহণ করা হয়।